মনে করুন আপনি ক্লাসের লাস্ট বেঞ্চে বসে আপনার প্রেমিকার সাথে প্রেমে ব্যস্ত। এমন সময় ক্লাস শিক্ষক আপনাদের দেখে আপনাদের কানগুলো ধরে হিড় হিড় করে টেনে নিয়ে গেলেন প্রিন্সিপালের রুমে এবং করা হলো গার্ডিয়ান কল। তৎক্ষণাৎ একটি ধূলিকণা এসে আঘাত করলো আপনার নাকে। হাঁচি আসবে আসবে এমন একটা অবস্থা। হাঁচি দিয়ে স্যারের রাগ বাড়াবেন নাকি কোনো রকমে আটকানোর ব্যবস্থা আছে কিনা সেটা মনে করতে করতেই আপনি হাঁচি দিয়ে ফেলেছেন। কিংবা ধরুন আপনি ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে নোবেল নিচ্ছেন, এমত অবস্থায় আপনার হাঁচি পেয়ে গেল। আপনার বিকট আকারের হাঁচির শব্দে ট্রাম্প হার্ট অ্যাটাক করলেন। আপনারও নোবেল পাওয়া হলো না, ব্যাটারও পৃথিবী ভোগ করা হলো না। তাহলে এই সমস্যার সমাধান কি? কিভাবে আপনি তৎক্ষণাৎ হাঁচি আটকে ফেলতে পারবেন এক মুহূর্তেই, যাতে খারাপ অবস্থায় পড়তে না হয় সবাইকে? চলুন ভিউয়ার্স, আজকের পর্বে সেটাই জানার চেষ্টা করো কিভাবে আপনি 1 সেকেন্ডে আপনার জমানো হাঁচিটি থামিয়ে দিতে পারবেন। হাঁচি মূলত ডাস্ট অ্যালার্জি থেকে সৃষ্টি হয়ে থাকে। তাছাড়া ধুলাবালি কিংবা অপরিষ্কার স্থানে আপনার হাঁচি আসাটাই স্বাভাবিক। আর এর থেকে মুক্তি পেতে আপনি মুখে মাস্ক ব্যবহার করতে পারেন ঘরের বাইরে বের হওয়ার সময়। তবে একটি সমাধান আছে, যেটা করলে আপনি 1 সেকেন্ডেই হাঁচি থামিয়ে ফেলতে পারবেন যে কোনো মুহূর্তে। যখন আপনার হাঁচি আসবে সাথে সাথে আপনি আপনার নাকটি চেপে ধরুন, দেখবেন হাঁচি মিলিয়ে গেছে নিমিষেই। এরকম আরও স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।